ছক করে থাকে এরকম বোর্ডটা শুধু নেবে। আশিক ডিল স্টোরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছে ছাদকে আমরা পিস পিস করে কাটিং করে নামাবো এবং সেই জায়গাতে আমরা নতুন সিঁড়ি বানাবো। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমরা কীভাবে ছাদের স্ল্যাবটাকে আমরা কেটে নামাচ্ছি। এবং আপনাদের কোনো রকম ঢালাই কাটা এবং ভাঙার প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমার সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি কাজ ধরি না।